Hey guys, welcome to Plus Fire Bangla. Bondhura, Plus Fire Bangla. Sobai ke shagoto. To finally ami chole eshechi ei channel er bhitore aro ekti notun video niye. To ajker video te onek kichu notun event o update niye kotha bolbo. Jemon kotha bolbo mystery shop kobe ashbe ebong sekhane ki ki thakbe. Confirm date o ami kintu ei video te bole debo. Ebong kotha bolbo amader je discounted byapare. Ebong kotha bolbo amra chair emote kibhabe ferite pabo sei kichu इवेंट नहीं है भिडियो तो कथा बोलो तो जानते हम अवश्य पूरा भिडियो देखते हो एक स्किप ना करे तो तारे बोले नहीं चैनल जरा नतुन चैनल के अवश्य सबसक्राइब कर पास अल बेल आइकन क्लिक करो कारण फ्री फायर प्रत्येक नतून अपडेट सबगार प्रथम अपलोड दिए थी तो सबगार प्रथम कथा बोलो जो 80% 90% डिस्काउंटर बेपारे तो डिस्काउंटर बेपारे कथा बोले जाए तो डिस्प्ले एक भिडियो देखते एखे गोटूते चलो क्लिक करा जाए जखने लाल रंगे गाड़ी इमोटाओ पे एरक एक अपशन आसें अपशन आसार पर हमें गोटूते क्लिक करते हैं गोटूते क्लिक करार एक लोडिंग और लोडिंग जारक एक चाँदर मत छवि देखा तपर हमें एके बारे फुल लोडिंग जाके बारे हमें भेतरे चले जाब ए भेतरे जाने देखते पा जो कत पार्सेंट डिसकाउंट दिए तो एखे हाँ देखते एखे 61% डिसकाउंट दिए तो एखे जे सामान आज एगो क्योंकि चेंज करो अन्न सामान नीते पर तो एखे देखते 61% हाँ डिसकाउंट दिए दिए तो प्रथम सामान पर डिसकाउंट सबा दिए देवे जार जो डिसकाउंट आसने एसे जाए एखे देखो जो 10 diamond ये 10 diamond दिए क्योंकि डिसकाउंट चेंज करते पर 61% 90% एखे 10 diamond आए ना एखे 10 diamond दिए सामानगुलो चेंज करते पर एखे 9 सामान आए एगुलो गाड़ी इमोट आनते पर ड्रेस आनते पर नाना रकम जिस एखे आनते पर जमन 1 diamond दिए इलाइट पास पेलम ना ओरकम ही इवेंटा होते चले एखे एक संगे 3 जिस बेसि कब ना एखे एक बार 3 कब तर आर एरक কিনতে হবে তো আশা করা যাচ্ছে যে এই ইভেন্টটি আবার আমাদের সার্ভারে আসবে অর্থাৎ এরকম ইভেন্ট আমাদের সার্ভারে আবার আসবে তো এলে কিন্তু খুব ভালো হয় কারণ দেখো এক ডায়মন্ডে যেমন ইলাইট পাস পেয়েছিলাম সেই রকম আমরা কিন্তু এরকম কিন্তু ইলাইট পাস কিনতে পারবো তো আশা করি এই ইভেন্টটি আমাদের সার্ভারে খুব তাড়াতাড়ি এসে যাবে তো এরপর কথা বলা যাক আমরা যে চেয়ারে বসা ইমোটটি কিভাবে ফ্রিতে পাবো সেই ইভেন্টটা নিয়ে আমরা এরপর কথা বলবো তো এরপর আপনারা সবাই ডিসপ্লেতে একটি ছবি দেখতে পাচ্ছ ছবি না একটি ইভেন্ট দেখতে পাচ্ছ যেটিতে এরকম একটি পেজ আসবে এখানে কিন্তু আমাদেরকে গো টু তে ক্লিক করতে হবে ইভেন্টের নাম হচ্ছে ওয়ার অফ অ্যাসোসিয়েশন এখানে যে ড্রেসগুলো আছে না এই ড্রেসগুলো আমরা ফ্রিতে পাবো এই ইভেন্টের ভিতরে তো এই ইভেন্টে কী করতে হবে আমি কিন্তু সব কিছু বলে দিচ্ছি তো চলো এখানে গো টুতে সবাই কিন্তু ক্লিক করতে হবে তো গো টুতে ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে যে কোনো একটি ড্রেস সিলেক্ট করতে হবে যে ড্রেসটি সিলেক্ট করবে সেই ড্রেসটি ফ্রিতে পাবে এবং যা যে ওই ড্রেসের ভিতরে সামান থাকবে সে সে ফ্রিতে পাবে আমার যে যেমন র্যাম্পেজ ইভেন্ট ছিল ওইরকমভাবে এই ইভেন্টটিও বটে তো যে কোনো একটা সিলেক্ট করবে সবুজ হয়তো লাল তো চলো আমরা প্রথমে দেখা যাক আমরা এখানে প্রথমে সিলেক্ট করব देखा जाए प्रथम कौन सिलेक्ट कर जाए बोलो तो कौन सिलेक्ट कर ले भालो होबे ए सबुज नाकि लाल तो चलो आमरा एरपर किन्तु जेको एकटाते सिलेक्ट कर नेब तो आमरा सिलेक्ट कर नहीं एखाने सबुजटा तो सबुजटा सिलेक्ट करार पर सबुज देखते पाच्छो जे चेयारे बसा इमोट एबं एखाने नाना रकम जिनिस आछे एबं सबुज ड्रेसटाओ आछे तो एरकम भावे किन्तु सबुजटाओ ड्रेसटाओ फ्रिते पाबो एबं ए चेयारटिओ फ्रिते पाबो तो एरपर चलो जाओ जाक लालटार दिके अर्थात लाल ड्रेसटाके आमरा एरपर भोट दिए देब तो चलो लाल ड्रेसटाते जखन आमरा ओके मारबो तखन एखाने देखते पाबो जे चेयारे बसा इमोट ना এখান থেকে চা খাওয়া ইমোট তো চা খাওয়া ইমোট তো আমাদের সার্ভারে চলে এসেছে তো চা খাওয়ার ইমোটের বদলে এখানে আবার অন্য কোনো আসতে পারে এবং এখানে লাল ড্রেসটাও আমরা এখানে ফ্রিতে পেয়ে যাবো তো আশা করা যাচ্ছে যে এই ইভেন্টে অর্থাৎ আমাদের সার্ভার খুব তাড়াতাড়ি আসবে আমাদের যেমন র্যাম্পেজ ইভেন্ট এসেছিল না ওরকম কিন্তু আশা করা যাচ্ছে যে এই ইভেন্টটিও আমাদের সার্ভারে খুব তাড়াতাড়ি আসবে এটি তো আদার সার্ভার এসেছে তো তাই আমাদের সার্ভারে আসার চান্স অনেক অনেক বেশি তো এটি তো গেলো এই অ্যাসোসিয়েশন ইভেন্টের ব্যাপারে তো এরপর আমরা কথা বলবো আমাদের মিস্ট্রি শপ 10.0কে নিয়ে তো মিস্ট্রি শপ 10.0 কিন্তু আমাদের এই মাসে আসবে তো কবে আসবে সেটিও কিন্তু বলে দিচ্ছি তো প্রথমে কথা বলে যাক যে আমাদের মিস্ট্রি শপ 10.0তে আমাদের আলোক আসবে কি আসবে না তো দেখো ইয়ার এইবারে কিন্তু আমাদের মিস্ট্রি শপ 10.0তে আলোক কিন্তু একেবারে আসবে না কারণ দেখো আলোকের কিন্তু চাহিদা অনেক অনেক বেশি তো ডিসপ্লেতে যে ছবিটি দেখতে পাচ্ছ এটি মিনিস্ট্রি অফ 10.0 ছবি না এটি আগেবারে ছবি আগেবারে ছবিটি আমি এখানে দিয়ে দিলাম কারণ দেখো বুঝতে যাতে আমাদের সুবিধা হয় তার জন্য এটি দিয়েছি যেখানে দেখো ইলাইট পাসের আছে তো এটি তো আগেবারে হলো তো দেখো এইবারে কিন্তু আলোক থাকবে না তো ইলাইট পাস তো থাকবেই অবশ্য প্রতিবার থাকে এইবারও কিন্তু ইলাইট পাস থাকবে এরপর আমাদের যে ইলাইট পাসটি আসছে ইলাইট পাস না মিস্ট্রি শপ যেটি আসছে সেটিতে কিন্তু আমাদের এরপর ইলাইট পাস আসবে তো দেখে নাও ওই আমাদের মিস্ট্রি শপের বান্ডেলগুলো তো এখানে দেখতে পাচ্ছ যে ফিমেল বান্ডেল তো ফিমেল বান্ডেলটি দেখতে পাচ্ছ যে লাল রঙের মুখোশ আছে লাল রঙের জামা আছে লাল রঙের প্যান্ট আছে এবং চুলের স্টাইলটি এরকম আছে তো এটি হতে চলেছে আমাদের মিস্ট্রি শপ 10.0 ফিমেল বান্ডেলটি তো এরপর দেখা যাক আমাদের
মেল বান্ডেলটি। মেল বান্ডেলটি এখানে দেখতে পাচ্ছ যে ওই একই রকম ফিমেল বান্ডেলটির মতোই, অর্থাৎ দুটি ড্রেস আমাদের একই রকম হতে চলেছে। এইবারে যে আমাদের মিস্ট্রি শপ 10.0 আসছে সেখানে কিন্তু দুটো একই রকম হতে চলেছে বান্ডেলগুলো। তো এরপর কথা বলা যাক যে আমাদের মিস্ট্রি শপ 10.0 কবে আসবে সেটি নিয়ে। তো দেখো ইয়ার মিস্ট্রি শপ 10.0 আমাদের আসবে প্রতি মাসেই আছে আমাদের 24-26 তারিখের মধ্যে, অর্থাৎ 24 তারিখ থেকে শুরু করে 26 তারিখের ভিতরে যে কোনো একদিন আমাদের মিস্ট্রি শপ 10.0 এসে যাবে। এইবারও আমাদের 24 নয়তো 26 এই তারিখের ভিতরে আমাদের মিস্ট্রি শপ এসে যাবে। তো দেখো যারা কিন্তু আমাদের এইবার ইলাইট পাস কেনার জন্য অপেক্ষা আছে তারা বলছি একটু প্লিজ অপেক্ষা করে নাও, কারণ দেখো আমাদের যখন ইলাইট পাস আসবে, ইলাইট পাস না মিস্ট্রি শপ, প্রতিবার আমার ইলাইট পাসে কথা এসে যাচ্ছে। তো তাই বলছি মিস্ট্রি শপ যখন আসবে তখন কিন্তু সবাই ইলাইট পাস কিনে নেবে, কারণ দেখো এখন টাটকা অত ডায়মন্ড দিয়ে কেনার দরকার নেই। আমাদের যখন মিস্ট্রি শপ আসবে তখন মিস্ট্রি শপ থেকে কিন্তু সবাই 10 ডায়মন্ড 15 ডায়মন্ড বা আর কি বলবো 90 ডায়মন্ড দিয়ে আমরা এখানে কিনতে পারবো ইলাইট পাস। তো যারা যারা ইলাইট পাস কেনার জন্য অপেক্ষা করছো অবশ্যই আমি বলে দিচ্ছি এই মাসের 24 তারিখে চলে আসবে মিস্ট্রি শপ। তো সবাই অপেক্ষা করো, এই মাসের 24 তারিখে মিস্ট্রি শপ এসে যাবে, 24 নয়তো 26 তারিখে এসে যাবে। তো বন্ধুরা আজ পর্যন্ত কিন্তু এতটাই, ভিডিওটি যদি ভালো লাগছে লাইক করতে ভুলবেন।